এবং অন্যান্য স্টাফ আমরা সবাই মদিনাবাদ এরিয়াতে একটা রেড করি, একটা বাড়িতে রেড করি। রেড করার পর বাড়ির মধ্যে একটা ঘরের মধ্যে কিছু বস্তা পাওয়া যায়। বস্তার মধ্যে প্রচুর পরিমাণে স্কপ কফ সিরাপ আমরা উদ্ধার করি। স্কপ কফ সিরাপ প্রায় 2090 বোতল ছিল এখানে। এবং সেই হিসাবে এই ঘরের মধ্যে একজন ছিল, ওনাকে আমরা অ্যারেস্ট করেছি। তার নাম ডিকি মজুমদার, তার নাম মিনার মজুমদার। আচ্ছা, বাজার মূল্য কত হবে? উদ্ধারকৃত যে কফ সিরাপের বাজার মূল্য 10 লক্ষাধিকের টাকার উপর হবে। আচ্ছা, এই প্রাথমিক তদন্তে যাকে অ্যারেস্ট করেছেন তাকে জিজ্ঞাসাবাদে আর কোনো নতুন নাম পেয়েছেন বা এটার সাথে একটা ইনভেস্টিগেশনের একটা প্রসেস। আমরা যে নতুন নাম উঠে আসবে এটা আমরা পরে আপনাদেরকে জানাবো। আপনি কি মনে হয় সে কতদিন ধরে এটার সাথে জড়িত? জাস্ট শুরু হয়েছে, ইনভেস্টিগেশন স্টার্ট হয়েছে। এখনো আমরা পুরো ডিটেলস আমরা দিতে পারবো না, জাস্ট শুরু হয়েছে আমাদের ইনভেস্টিগেশন। লোকটা কি করে জানতে পারবেন? লোকটা যে ছেলেটাকে আপনি গ্রেপ্তার করেছেন ছেলেটা কি করে? তার কাছে এগুলি পেয়েছি, তো সমস্ত সাথে জড়িত থাকবে। এটার সাথে যে মেইন রয়েছে তাকে কি অ্যারেস্ট করা হবে পুলিশের তরফ থেকে? অবশ্যই অ্যারেস্ট। ইনভেস্টিগেশনে ইন্টারোগেশনে যার নাম আসবে সবাইকে অ্যারেস্ট করা হবে।